Hello everyone, আজ আমি আপনাদের দেখাবো বনের চেরি ব্লসম। Let's enjoy this magnificent scene. Come with me. Wow, look at that. It's magnificent, isn't it? এই গোলাপি রাঙা চেরি ফুলে যখন ভরে ওঠে পুরো ইউরোপ, তখন আপনার বুঝে নিতে হবে বসন্ত এসে গেছে। বসন্তকালে এই চেরি ফুল সমগ্র ইউরোপ আর আমেরিকাতে দেখা গেলেও এই চেরি ফুলগুলোর উৎপত্তি কিন্তু পূর্ব এশিয়ার দেশগুলোতে, যেরকম চায়না, কোরিয়া এবং বিশেষ করে জাপান। 19 এবং 20 শতকে কলিংউড ইনগ্রাম নামে এক ইংরেজ ভদ্রলোক সর্বপ্রথম ইউরোপে এই চেরি ফুল গাছ নিয়ে আসেন। এরপর থেকেই কিন্তু ইউরোপের বসন্তকালের প্রতীক হয়ে দাঁড়িয়েছে এই মনোরম চেরি ফুলগুলো।